বছরের শুরুতেই আমরা চলে গেছিলাম আমাদের উইকেন্ড ট্রিপ কাটাতে একটা সমুদ্র সৈকতে, যেটা ছিল একটু নির্জন টাইপের। সাথে আমরা উপভোগ করেছিলাম গভীর ঝাউবন ঘেরা অরণ্য আর সুন্দর পাখিদের শব্দ। আর সেটাই আমি তোমাদের সাথে যতটা পারবো তুলে ধরার চেষ্টা করব। আর তার সাথে দেখাবো আমরা কোথায় ছিলাম, সেখানে কি কি খেয়েছি। আর তারই সাথে তোমার সাথে আমি শেয়ার করব সন্ধ্যাবেলার বারবিকিউ আর বনফেয়ারের অভিজ্ঞতা। আর তারই সাথে আমি তোমাদের দেখাবো এখানকার রুমগুলোর ডিটেলস। আশা করছি তোমাদের এই ব্লগটা খুব ভালো লাগবে। তো পুরো ব্লগটি দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবে। আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে দেবে। গাইজ, গুড মর্নিং। সবাইকে জানাই এক্সপ্লোরিং উইথ পূজাতে স্বাগত। সবাই তোমরা কেমন আছো? আশা করছি সবাই তোমরা খুব খুব ভালো আছো। তো আর সাথে জানাই তোমাদেরকে হ্যাপি নিউ ইয়ার। ভোর 6টা। তো আমাদের এখন যাচ্ছি দুবলাগাড়িতে। তো আমাদের গাড়িতে নিয়ে যেহেতু যাচ্ছি, তো আমাদের জন্য সময় দেখাবে 4 থেকে 4.5 ঘন্টার মতো। তো বাইরের দৃশ্যটা দেখো, পুরো ঘন কুয়াশায় ভরা, খুব ঠান্ডা বাইরে, চারিদিকে কিছু দেখা যাচ্ছে। এটা ছিল 6 জানুয়ারি। তো তোমরা দেখতেই পাচ্ছ কেমন কুয়াশা ভরা সকাল ছিল। এটা ছিল আমাদের যাত্রার প্রথম টোল। তার কিছুটা পরেই পড়েছিল সেকেন্ড টোল, ধুলাগড় টোল। বাজে 8টা। তো আমরা এখন কোলাঘাটে চলে এসেছি। এখানে একটু ব্রেকফাস্ট করে তারপর আমরা এখান থেকে বেরোবো। বাইরে প্রচণ্ড কুয়াশা, এর ফলে গাড়ি আস্তে আস্তে চালাতে হচ্ছে। কোলাঘাটে আসলেই রেস্টুরেন্টেই উঠি, এখানে তোমরা ভ্যারাইটিস রকমের ব্রেকফাস্ট পাবে। তো আমরা নিয়েছিলাম আলুর পরোটা আর একটু ধোসা, বেশি কিছু খাইনি। এটা ছিল আমাদের যাত্রার পথে থার্ড টোল। এটা পড়লো ফোর্থ টোল। এই যে ডিভাইডারটা হলো সোজা চলে যাচ্ছে পুরীর দিকে, আর এটা চলে যাচ্ছে বালাসোরের দিকে, দুবলাগাড়ির রাস্তা এটা। এই লেফট টার্ন দিয়ে সোজা বালাসোরের দিকে যেতে হবে। আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম চারিদিকে শুধু ধান ক্ষেত ছিল। এই যে লেফট রাস্তাটা, এটা সোজা গেলে দুবলাগাড়ির দিকে পড়বে, কিন্তু এই রাস্তায় কাজ চলছিল, যার ফলে এই রাস্তাটা বন্ধ ছিল। তো আমরা কিছুটা পর সোজা গিয়েই বাঁদিকে একটা টার্ন নিতে হয়েছিল। তারপরে এই রাস্তা ধরে আমরা দুবলাগাড়ির দিকে চলেছিলাম। একটা কথা বলে দিই, 5-6 কিলোমিটার যে রাস্তাটা পড়বে সেই রাস্তাটা অতটা ভালো না, এখনও রাস্তার কাজ হওয়ার বাকি আছে। আমরা এখন চলে এসেছি আমাদের রিসর্টের কাছে। এটা ছিল এনাদের রিসেপশন এরিয়া। তারপর আমাদের দিয়ে দিল ওয়েলকাম ড্রিঙ্কস ডাবের জন্য। আমি আমার রুমটা শেয়ার করছি। আমরা যে রুমটা নিয়েছি সেটা হলো মাঠ হাউস, কেননা ডিলাক্স একটাও নেই। তো মাঠ হাউসটা দেখতেই পাচ্ছ, বেড দিয়েছে, কম্বল আছে, টাওয়াল আছে, এখানে একটা মিরার টাইপস আছে, এখানে হ্যাঙ্গার আছে, এখানে ছোট্ট জানলা, গুড নাইটের ব্যবস্থা আছে, এসিও আছে। এখন আপাতত এসির দরকার নেই। আর এইটা হলো একটা বাথরুম, গিজার আছে, সব কিছুই আছে, এক্ষুনি পরিষ্কার করে গেল।
একটা হ্যান্ড ওয়াশ দিয়েছে, সব কিছু আছে, মিরর আছে। আমাদের মাড হাউসটা ছিল পার ডে 2300 টাকা, ইনক্লুডিং ফুড, 4 বেলা খাওয়া দাওয়া নিয়ে, পার পার্সনের জন্য। আর এটা ছিল পুরো কার পার্কিং এরিয়াটা। এখানে রুমটা এখনো হচ্ছে, রুম হবে, সুইমিং পুল হবে, আরও নাকি অনেক কিছু পরিবর্তন হবে। এটা ছিল এনাদের, এটা এনাদের রেস্টুরেন্ট এরিয়া। তো এখানেই আমরা লাঞ্চ ডিনার সব কিছু এখানেই দেবে। এটা ছিল টেন্ট, এতগুলো টেন্ট আছে। এগুলো একটা 1800 করে বলেছে এখন, বাট সিজন ওয়াইজ চেঞ্জ হয়ে থাকে। এখন যাচ্ছি ঝাউবনের দিকে, এখান থেকে বেশি না, হার্ডলি 150 মিটার দূরে। অসাম লাগছে ভিউটা। বেশ ভালো লাগছে, পুরো ঘন জঙ্গল, ঘন ঝাউবন, এর মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আর সাইডে সমুদ্রের আওয়াজ শোনা যাচ্ছে। অপূর্ব দৃশ্য, নির্জন প্লেস পুরো। জাস্ট আওয়াজটা ফিল করো বন্ধুরা। তো আমরা এখন সমুদ্রের কাছে চলে এসেছি হাঁটতে হাঁটতে, এখন জোয়ারের টাইম। তো চলো সমুদ্রে গিয়ে দেখাচ্ছি। অসাম লাগে ঝাউবনের দিয়ে আস্তে আস্তে। ঝাউবন পেরিয়ে আমরা এখন সমুদ্রের কাছে চলে এসেছি। চলো তোমাদের সমুদ্র দেখাই। ঠিক পেছনে ঘন ঝাউবন। সমুদ্রের সামনে এসে দাঁড়িয়েছি। তারপর চলে এসেছিলাম লাঞ্চ করতে। লাঞ্চে ছিল অনেক কিছু, তোমরা সব কিছুই দেখতে পাচ্ছ বন্ধু। তো থালিতে ছিল ভাত, আলু ভাজা, একটা ডাল, ফুলকপি আলুর তরকারি, বেগুন দিয়ে কিছু একটা, চিংড়ি মাছ, চাটনি। লাঞ্চ করে আসলাম। লাঞ্চে ছিল থালি সিস্টেমের লাঞ্চ ছিল। তো আমরা আলাঘাট থেকে মটন নিয়েছিলাম, পমফ্রেট নিয়েছিলাম, আর চিকেন কারি নিয়েছিলাম। খাবারের টেস্ট মোটামুটি ছিল, মাছটা ফ্রেশ ছিল, কিন্তু খাবারের টেস্ট মোটামুটি ছিল। এই বিকেলের দিক করে একটু সমুদ্রের পাড়ে এসেছি, বেশ ভালো লাগছে। সানসেটটা হয়ে গেল, সানসেটটা হয়ে গেল, যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। সন্ধ্যার দিকে পুরো ঘুরঘুরে অন্ধকার হয়ে যাচ্ছে। যা সন্ধ্যাটা হয়ে গেছে। এগুলো হলো সবকটা ডিলাক্স, সব ডিলাক্স। প্রাইস হলো 2700 টাকা পার সিজন। ওকে সিজন ওয়াইজ চেঞ্জ হয়ে থাকে। এগুলো ডিলাক্স। এখানে সবকটাই লোক আছে, দেখাতে পাচ্ছি না। প্রাইস হলো 1800 টাকা। সব লোক আছে, দেখতেই পাচ্ছ। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, জাস্ট পরিবেশটা দেখো। তো সন্ধ্যাবেলা আমাদের এসে দিয়ে গেলো টি, আর দিয়েছিল এদিকে পেঁয়াজি পকোড়া। পকোড়া খেলাম। এবার আমাদের যাচ্ছি বারবিকিউর ওখানে। তো বারবিকিউ করতে হলে তোমাদের আগে থেকে বলতে হবে, কেন ম্যারিনেশন করতে সময় লাগে, আগে থেকে বলতে হবে। এটা পমফ্রেট আছে না, পমফ্রেট সাথে ওদিকে এরা গানেরও অ্যারেঞ্জমেন্ট করেছিল।
বনফায়ার শুরু হয়ে গেছে। আমরা নিয়েছিলাম চিকেন তন্দুরি আর পমফ্রেট ফ্রাই, জাস্ট দারুণ ছিল, এটা নিয়ে কোনো কথা হবে না। তারপর রাতে আমরা ডিনার করতে চলেছিলাম, তো ভাত দিয়েছিল, ডাল, একটা সবজি আর চিকেন, একটা মিষ্টি। আর যারা ভাত নেবে না তাদের জন্য রুটি ছিল। হ্যালো গাইস, গুড মর্নিং। আজকে আমাদের কিছুক্ষণ আগে চা দিয়ে গেল, চাটা বেশ ভালো করে এরা, উইথ বিস্কুটও দিয়েছিল। একটু পরে ব্রেকফাস্ট দেবে। এখানে প্রচুর ঠান্ডা, সকালবেলা বেশ ভালো কুয়াশা ছিল, অত ভোরবেলায় কুয়াশার জন্য যাওয়া হয়নি। এখন একটু যাচ্ছি সমুদ্রের পাড়ে, টেন্টের জন্য বাথরুম। জাস্ট ঝাউবনটা দেখুন কি সুন্দর লাগছে। এখান দিয়ে সোজা গেলে সমুদ্র। এ আমাদের সাথী হয়েছে, আমাদের সাথে সাথে যাচ্ছে। চল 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 চল, আমাদের পথ দেখি দেখেই নিয়ে যাচ্ছে, তখন থেকে রয়েছে আমাদের সাথে। গাইস, সমুদ্রের পাড়ে এসেছি, কিন্তু সমুদ্র কই, সমুদ্র কই, পুরো চড়া পড়ে গেছে। পিছনে যা ঝাউবনটা দারুণ লাগছে। দেখুন ওই লোকটা কোথা থেকে হেঁটে হেঁটে আসছে, মানে কোথায় সমুদ্র, ভাটা কি লেভেলের ভাটা, সমুদ্র দেখা যাচ্ছে না। কালকে এখানে অবধি সমুদ্র ছিল, আজকে দেখুন লোকটা হেঁটে হেঁটে আসছে, আর চারিদিকে কুয়াশা। সিরিয়াসলি সমুদ্র কই, সমুদ্র? ব্রেকফাস্ট চলে এসছে, তো আমরা এখন ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্টে দেয় লুচি আর সবজি দেওয়ার কথা, কিন্তু আমি লুচি খাই না, তাই আমরা রুটি নিলাম। রুটিটা ব্রেকফাস্টের মেনু। ব্রেকফাস্ট করে এখন বেরিয়ে যাচ্ছি আমাদের কলকাতার উদ্দেশ্যে। তো এখানে এক্সপেরিমেন্ট বেশ ভালোই লাগলো, খাওয়া দাওয়া ঠিকঠাক মোটামুটি ছিল, সমুদ্রটা বেশ ভালো লেগেছে, ঝাউবনের পাশাপাশি সব মিলে খুব ভালো ছিল এই ট্যুরের অভিজ্ঞতা। তো এখানেই ব্লগটা এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে চ্যানেল নতুন আসলে। আবার দেখা হবে নতুন কোনো চ্যানেলে, নতুন কোনো ব্লগে।